अगेन वेलकम बैक टू माई चैनल। তো আজকে যেটা বলবো কি হয়েছে কি, আমার গাড়িটা পার্কিংয়ে রাখা ছিল। তো ওখানে কেউ গাড়িটার মধ্যে ধাক্কা মেরে দিয়েছে, তো সামনে বাম্পারটার মধ্যে একটুখানি মানে ডেন্ট এসে গেছে। কিন্তু এটা এখন যদি আমি গ্যারেজে নিয়ে যাই রিকভার করতে ওটাকে, তখন গ্যারেজে রিকভার করতে গেলে ও আমাকে বাম্পারটা পুরোপুরি ডেন্টিং পেন্টিংয়ের জন্য যে খরচাটা বেয়ার করতে বলবে, সেটা এখন আমি খরচা করতে চাইছি না। তো এখন তোমরাও যদি তোমাদের গাড়ির সাথে এরকম যদি হয়ে থাকে, তো তোমরা কি করবে সেটা আমি তোমাকে টিপসটা দেখিয়ে দিচ্ছি। দেখে নাও ব্যাপারটা। চলো শুরু করা যাক। তো ফোর হুইলার গাড়ি আমরা যারা রাস্তায় ড্রাইভ করি, আমরা জানি রাস্তায় ঘাটে গাড়ি চলতে গেলে আমাদের নিজেদের দোষ না থাকলেও অনেক সময় অন্য গাড়িও ধাক্কা লাগিয়ে দেয়। তো টুকটাক ডেন্ট আমাদের গাড়িতে এসে যাওয়ার চান্সেস থেকেই থাকে। তো সামনে আমাদের গাড়িতে বাম্পার থাকে, পেছনেও একটা গার্ড থাকে যেটা ফাইবার মেড হয়। তো ওটাতে যদি কখনও তোমাদের এরকম ডেন্ট এসে থাকে, যেটা আমার গাড়িতে আমি দেখাতে যাচ্ছি এক্ষুনি হয়েছে, তো ওটা যদি কখনও হয়ে থাকে তোমরা সামান্য এটা গ্যারেজে না গিয়েও বাড়িতে রিকভার করতে পারো। এটা একটা হ্যাক বলতে পারো। তো আমি দেখাচ্ছি ব্যাপারটা, এটা কীভাবে রিকভার করবে। চলো দেখাই, আর বেশিক্ষণ দেরি করবো না। লেটস মেক ইট। This is my garage, you guys know it. এই দেখো গাইস কি হয়েছে, দেখাতে পারছি না আমি ঠিক করে, বার করতে হবে তারপরে দেখাচ্ছি। এই দেখো ভেঙে গেছে, অ্যাকচুয়ালি ভেঙে যায়নি, খুলে গেছে। তো যারা জানে না তারা এটাকে নিয়ে ভাববে কি যে ভেঙে গেছে, কী হয়ে গেল। এটাকে কিন্তু এমনই ডেন্ট হয়ে গেছে, এটাকে যদি হাত দিয়ে সোজা করার চেষ্টা করি ভিতর দিয়ে কিন্তু সোজা হবে না। ঠিক আছে, এর জন্য একটা জিনিস তোমাদের লাগবে, যেটা জোগাড় তোমাদের করতে হবে, সেটা তোমরা বাড়িতে ইজিলি পেয়ে যাবে, সেটা আমি বলে দিচ্ছি। ये देखो गाइस क्या हो गया, এটাকে রিকভার করবো আমরা। দেখো ব্যাপারটা হচ্ছে কি যে যখন ওকে এখান থেকে এ করছি তখন আসছে না, কিন্তু হাত দিয়ে করলেও কোনোভাবে এখানে যেহেতু এটা হাত এখন চলে যাচ্ছে ইজিলি ক্র্যাক হয়ে গেছে বলে, কিন্তু তাও এটা আসছে না হাতে। এর জন্য হ্যাক দেখাচ্ছি। চলো ফটাফট বনেটটা খুলে নিই। তো যাই হোক, এটার মধ্যে এখন হেডলাইটটা রিমুভ করতে হবে। হেডলাইটটা না রিমুভ করলে এখান থেকে আমি হাত পাবো না, হাতটা পাওয়াটা খুব জরুরি। এটার জন্য দরকার হচ্ছে এই দুটো টুলস হেডলাইটটা রিমুভ করার জন্য। হেডলাইটটা রিমুভ করার পরে যখন ডেন্টটা রিমুভ করব, দেখতে পাচ্ছ এখানে পুরো ফ্রি স্পেস হয়ে গেছে। এখানে ইজিলি হাত ঢুকিয়ে ডেন্টার মধ্যে যাওয়া যাচ্ছে। ডেন্টার কাছে গেলেও আমি যখন হাত দিয়ে প্রেস করছি ও কোনোভাবেই ওপরে আসছে না, কারণ ওর যেহেতু ইলাস্টিক পাওয়ার যেটা আছে
সেটা রিটার্ন আনতে হবে হিট প্রডিউস করে। হিট ওকে যদি এর মধ্যে আমি ডাইরেক্ট ওপর থেকে হিট দিই কিছু দিয়ে, তো পেন্টটা ফেড হয়ে যেতে পারে। পেন্ট প্রোটেকশন প্লাস হিটটাও যাতে দেওয়া যেতে পারে, সেই জন্যই এর মধ্যে অ্যাপ্লাই করবো গরম জল। গরম জলে কী হবে, এমনি আমরা গাড়ি রাস্তায় যখন বাইরে ইউজ করি, তো ওয়েদারের জন্য এর যে পেন্টটা হয়, এটার মধ্যে অলরেডি একটা পেন্ট প্রোটেকশন থাকেই। পেনটার যে রেজিস্টিং পাওয়ারটা থেকে অলরেডি হিট রেজিস্টও করতে পারে, তো এই হিটটাতে ওর কিছুই হবে না, পেনটাও ফেড হবে না। উল্টে আমার যদি আমাকে বাইরে থেকে পেন্ট এটাকে আবার রিপেন্টও করার আমার কোনো ঝামেলা থাকবে না। এসে গেছে গাইস, চলো লেটস মেক ইট। ডেন্টটার মধ্যে যখন যখন ইম্প্যাক্টটা কখনো বাম্পার অলওয়েজ ব্রেক হয় না, বাম্পার সবসময় খুলে চলে আসে। তো বাম্পারটা সবসময় রিকভারেবল, কিন্তু বাম্পার রিপেন্টে দেওয়ার আগে মোটামুটি দেখে নেওয়া উচিত যে বাম্পারটা কতটা রিকভারেবল, কারণ বাম্পারে অলওয়েজ গাড়িতে ধাক্কা লেগেই থাকে যে কোনো টুকটাক জায়গাতেই। এই জন্য এটা ফাইবার ম্যাটেরিয়াল অ্যান্ড দিস ইজ মেটাল মেড। তো গাইজ এখান থেকে এটা হাত দিয়ে সোজা করার চেষ্টা করলেও সোজা হচ্ছে না। তো দ্য ফাইনাল প্রসেস ইজ এই গরম জলটা স্লোলি পেন্টের গা থেকে পুরো পার্টটার মধ্যে যাবে। এটা ধরো তো, কিচ্ছু হবে না। Now see guys, it is returned back to its original position. Now we'll just go on clipping these things and my work is done. I'm not showing anything else. I will continue the video later.